অভিনেত্রী পল্লবীর গলায় ফাঁসের দাগ কতটা চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো পল্লবীর ময়না তদন্তের রিপোর্ট থেকে রবিবার সকাল নয়টা পঞ্চাশ মিনিট নাগাদ গরফার ফ্ল্যাট থেকে পল্লবীর ঝুলন্ত দেহ উদ্ধার করেন পুলিশ সিলিং থেকে বিছানার চাদরে ঝুলছিল পল্লবীর নিথর দেহ এমআর ব্যাঙ্গর হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয় তারপর থেকেই শোকের ছায়া পরে নেটপাড়ায় প্রাণবন্ত পল্লবীর মৃত্যু কেউই মেনে নিতে পারছেন না আত্মহত্যা না নেপথ্যে অন্য রহস্য ময়নাদন্তের রিপোর্টে সেই উত্তর খোঁজারই চেষ্টা করছেন পুলিশ প্রাথমিক তদন্তে পল্লবীদের আত্মহত্যা তত্ত্ব প্রকাশ্যে এলেও টেলি অভিনেত্রীর লিভিন পার্টনারের দিকে অভিযোগের আঙুল তুলছেন পরিবারের সদস্যরা তাদের দাবি পল্লবীকে আত্মহত্যার প্ররোচনা দেওয়া হয়েছে পল্লবী কখনোই আত্মহত্যা করতে পারেন না তবে চব্বিশ ঘন্টা পেরোলেও কোনো রকম অভিযোগ দায়ের করা হয়নি পল্লবীর পরিবারের তরফে পুলিশ অভিনেত্রী গলায় থাকা ফাঁসের দাগও খুঁটিয়ে দেখছেন পুলিশ সূত্রে জানা গেছে টেলি অভিনেত্রী গলায় মিলেছে নন কন্টিনিউয়াস লিগেচার মার্ক এ প্রসঙ্গে উল্লেখ্য কেউ যদি নিজের গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন তাহলে সেই ব্যক্তির থুতুনির গোড়ার দিকে দাগ থাকে আর তখনই নন কন্টিনিউয়াস লিগেচার মার্ক পরে তবে অন্য কেউ যদি ফাঁস লাগিয়ে দেন তাহলে সেক্ষেত্রে কন্টিনিউয়াস গেচার মার থাকে অর্থাৎ প্রাথমিক এই তদন্ত থেকে পল্লবীর খুনের তত্ত্ব অন্তত খারিজ হওয়ার সম্ভাবনা রয়েছে পুলিশ ইতিমধ্যেই পল্লবীর সঙ্গী সাগনিককে জেরা করা শুরু করেছে বাজেয়াপ্ত হয়েছে তার ফোন ও ল্যাপটপ বিছানার চাদর গলায় ফাঁস দিয়ে ফ্যান থেকে ঝুলেই যে টেলি অভিনেত্রীর মৃত্যু হয়েছে তা পুলিশ রবিবারই জানিয়েছে তবে ফাঁসি দিয়ে মৃত্যু ঘটলেও মুখ থেকে জীব বা লালারস বেরোয় সাধারণত তবে পল্লবীর ক্ষেত্রে সেটা ঘটেনি এ বিষয়ে নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই এক্ষেত্রে উল্লেখ্য সঙ্গী গৌরব বাড়ির বাইরে সিগারেট কিনতে যখন গিয়েছিলেন তখনই পল্লবী গলায় ফাঁস দেয় তাই বেশিক্ষণ তার দেহ ঝুলন্ত অবস্থায় ছিল না সম্ভবত সে কারণেই জীব বা লালারস বেরোয়নি কিন্তু পার্টনারের উপস্থিতিতে কীভাবে কিছুক্ষণের মধ্যে এমন কাণ্ড ঘটালেন পল্লবীদের সেই নিয়ে ধোঁয়াশা থাকছেই তো দর্শক এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ পরবর্তীতে আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন রাখুন এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ